கழுத்து பயங்கரமா வலிக்குது. இத பிடிங்க. இங்க பாருங்க, இந்த டிவிடி பிடிச்ச உடனே எவ்வளவு பவர் இறங்குது பாத்தீங்களா? இந்த வருஷத்து முதல் டிவிடி தான். இதுல பயங்கர பவர் இருக்கு. Thank you Jesus. ஆண்டவர் நல்லவர், அவர் கிருபை. இப்ப அங்க எழுமணும்னு சொல்ல বাপি বাপি এ তোর মানা বলছি কেমন সব ডিস্টার্ব করিস না আমারে ভাই। মনু মুই তো তার ডিস্টার্ব সাথে করি। গত 2 দিন ধরে আমার হাগা হইতে আসে না। এই কষা সদনে মুই তো মইরা যাইতে আছি, একটা সলিউশন বার কর। তুই এই 2 দিন ধরে যা করতে আসছিস আমার লাগে মামি নিয়া। গেম পরে খেলতে পারবি, সমস্যা নাই। আগে সলিউশন বার কর। মোর কষার কথা কইছ না, বড় অবস্থা খারাপ হয়ে যাইতেছে কষার সাথে। ও তো হাগাই হইতে আসে না। তোর আমি আজকে যেই সলিউশন দিমু, তুই আর বাথরুমে গেলে তুই 10 মিনিট আগে বাইরে দিবি না বেটা। কি দিবি? লাল মিয়ার কাছ থেকে লইছি। কি? পাওয়ার ডিভিডি। কস কি দেই? মনু মোর পেটের মুখে গড়বড় হইতাছে বইটা।